আলাইকুম। আমি eMart-Newmarket শোরুম থেকে মিল্লাত বলছিলাম। আজকে আপনাদের মাঝে আবার নতুন একটা জিনিস নিয়ে আসতেছি। ফার্স্ট অফ অল আপনাকে বলি, আপনারা যদি শাহরুখ খানের বাদশা মুভিটা দেখে থাকেন তাহলে জিনিসটা ফিল করতে পারবেন। যেমন শাহরুখ খানের বাদশা মুভিতে আমি একটা চশমা দেখেছিলাম, যে চশমাতে আপনি দেখলে এই পারে কি আছে ওই পারে কি সবই দেখতে পাবেন, মানে ইনভিজিবল জিনিস সবকিছু দেখতে পারতেন। তো অমন ধরনের চশমাগুলো আমরা খুঁজে পাই নাই, কিন্তু অমন ধরনের ফ্রিজটা খুঁজে পাইছি। যদি ওই ধরনের ফ্রিজ আপনি মিস্টার ইন্ডিয়া বলেন, যেটা ইনভিজিবল হতে পারে, বাদশার যে মুভিটা বললাম ওই চশমাটা আমরা খুঁজে পাই না, কিন্তু ওই ধরনের ফ্রিজটা খুঁজে পেয়েছি। আপনি ওই ধরনের যদি ম্যাজিক্যাল ফ্রিজটা চাইতে চান, যেটা দিয়ে আপনি এই পর দেখতে পারবেন, তাহলে আপনার জন্য নিয়ে এসেছি এলজি নক ডোর। এই ফ্রিজের মধ্যে আপনি কি খাবার রেখেছেন ভিতরে, সেটা ফ্রিজ খোলা ছাড়া অ্যাজ লাইক এ বাদশার যে চশমাটা আছে ওই চশমার মতোই আপনি দেখতে পাবেন। শুধু ওইটা পড়তে হয় আর এটা দুইবার টাচ করতে হয়। দুইবার নক করলে আপনি ভিতরে কি কি খাবার আছে সবগুলা দেখতে পারবেন। সো আপনার এখন আর মুভির চশমাটা আর কিনতে হবে না, আপনি শুধু ফ্রিজটা কিনলে হয়ে যাবে। তো এটার বেনিফিটটা কি, আমরা অনেক সময় দেখা যায় আমার রান্না করতে যাচ্ছি, ডিম কয়টা আছে সেটা দেখার জন্য আমার ফ্রিজটা পুরোটা খুলতে হয়। না খুলে জাস্ট আমি দুইটা নক করে দেখলাম আমার থেকে ডিম ধরুন লাগছে 10টা আছে 5টা, তাহলে আমি বাজার থেকে এক্সট্রা 5টা নিয়ে আসতে পারলাম, বাজারে যাবো সেক্ষেত্রে। এটা আরো কিছু বেনিফিট আছে। একটা হচ্ছে আপনার পাচ্ছেন এখানে বাদশার মুভির চশমার জায়গায় ফ্রিজটা, আরেক পাচ্ছেন হিউজ স্পেস, যেটা আমরা বললাম হিটাচির ক্ষেত্রে দানব ফ্রিজ, সেম দানব পাচ্ছেন আলাদিনের জিনি। এটা হচ্ছে আপনার পুরোটা নরমাল পোষণ, এটা হচ্ছে পুরোটা আপনার ডিপ পোষণ। এখানে হিউজ আপনি খাবার রাখতে পারবেন। এই পাশে আপনার এটার সুবিধা নন ফ্রোজে, আমরা জানি মাছ মাংসগুলো শক্ত হয়, ফ্রিজে বরফ ধরে না, নিশ্চয় রান্না করতে পারবেন, খাওয়ার টেস্ট একই রকম থাকে। তাছাড়া পাচ্ছেন আপনি পানির জন্য ওয়াটার ট্যাঙ্ক পাচ্ছেন 4 লিটার ম্যাক্স। আমরা এখানে পাচ্ছি হাইজেন ফ্রেশ। হাইজেন ফ্রেশের সুবিধাটা কি, হাইজেন ফ্রেশের সুবিধাটা হচ্ছে আপনার খাবারটা 100% সতেজ রাখবে, প্লাস হচ্ছে একটা খাবারের সাথে মিক্স করবে না, ব্যাকটেরিয়া থেকে 99% এটা কিল করতে পারে। আবার এখানে যেহেতু আপনার ইনভার্টার টেকনোলজি স্টেবিলাইজার বিল্ডিং আছে, সেই কারণে আপনার বিদ্যুৎ বিলটা সাশ্রয় হবে এবং কম্প্রেসার লংজিভিটিও বাড়াবে। এখানে আরো কিছু জিনিস পাচ্ছেন আপনি, সেটা হচ্ছে এই জিনিসটা, এটা হচ্ছে ইউনিক একটা জিনিস। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল এখান থেকে আপনি পানি নিতে পারবেন। আমরা জানি পানি ছাড়া আপনি এখানে কি পাচ্ছেন, ওয়াটার ডিসপেন্সারে এখানে পাচ্ছেন আপনি আইস, কিউব আকারে আইস পাবেন আর এখানে ক্রাশ আকারে আইস পাবেন। এটা যেটাই ক্লিক করুন না কেন আপনি ওখান থেকে এটা ক্লিক করলে ক্রাশ আকার আইস নিতে পারবেন, এটা ক্লিক করলে কিউব আকার আইস নিতে পারবেন, এটার ক্ষেত্রে পানি নিতে পারতেন। তাছাড়া ইউভি ন্যানো যেটা আছে, এটার বেনিফিটটা হচ্ছে আপনার আলট্রাভায়োলেট বলা হয়, যেটার কারণে আপনার পানিতে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেটা কিল করতে পারে। সো এখানে আরো অনেকগুলো ফ্যাসিলিটি ফিচার আছে। যদি এই সম্পর্কে আপনি টোটাল বিস্তারিত জানতে চান, আমাদের পেজ আছে, পেজে লাইক করেন, আমাদের ওখানে নাম্বার আছে ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করেন। আর ফ্রিজটা নিতে চাইলে eMart-Newmarket শোরুম চট্টগ্রামে চলে আসে, ফুলগুলির 2য় তলায়। এখানে আমাদের ফুল ডিটেলস সবকিছু দেওয়া আছে, প্রাইস হচ্ছে ভালো একটা ডিসকাউন্ট অফার। তো চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাআল্লাহ আবার আপনাদের মাঝে নতুন কিছু নিয়ে আসবো। ধন্যবাদ।